আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? ইনশাআল্লাহ আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে একটা কম্পিউটার নিয়ে আসছি। কম্পিউটারটা G41 মাদারবোর্ড, ASRock কোম্পানির। তো 2 GB র্যামের কম্পিউটারটা নিয়ে আসছে আমার কাছে সার্ভিসিং করার জন্য। তো কম্পিউটারটার সমস্যা, কম্পিউটার রান বাট নো ডিসপ্লে। ঠিক আছে, এখন ব্যাপার হচ্ছে, আমরা জানি কম্পিউটারের ডিসপ্লে যদি না আসে তাহলে র্যামের সমস্যা অথবা প্রসেসরের সমস্যা, সেরকম কোনো কিছুই আমরা জানি। তো বিষয়টা দেখি কি হয়েছে। তো ভিউয়ার্স, আমার এই চ্যানেলটা যদি আপনার কাছে ভালো লাগে, ভিডিওগুলো যদি কোনো আপনাদের কাজে আসে, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক দিবেন। থ্যাংক ইউ। তো বেশি কথা না বলে কাজে আসি। দেখুন, পিসিটি আমি এখন উপরে উঠালাম, এখন খুলতেছি, দেখি ভিতরে কি সমস্যা হয়েছে। একটু দেখতে পাচ্ছেন পিসিটা অনেক পুরাতন, বেশি নতুন না, এখনকার আপডেট পিসি না। ASRock কোম্পানির G41 BS 1333 র্যাম DDR3। তো এখন কানেকশনগুলো লাগাই আপনাদের দেখাবো কি সমস্যার কারণে পিসিটা আমার কাছে সার্ভিসিং করতে নিয়ে আসছে। এখন এসি লাগালাম, বিজিএ লাগালাম, ইউএসবি লাগালাম, আরেকটা ইউএসবি লাগিয়ে দিলাম। পাওয়ার বাটনে চাপ দিলাম, চালু করলাম। দেখুন ফ্যান চলতেছে, পিসি চলতেছে, কিন্তু দেখেন পিসিটা চলতেছে কিন্তু কোনো ডিসপ্লে নেই। দেখুন কোনো ডিসপ্লে নেই। নো ডিসপ্লে। দেখুন র্যামটা খুললাম, খুলে এখন আমাদের দেখতে হবে র্যামের কোনো সমস্যার কারণে এরকম হচ্ছে নাকি। তো ঠিক আছে, আমরা এখন র্যামটা পরিষ্কার করে দেখি। র্যামটা পরিষ্কার করার জন্য আমাদের একটা জিনিস লাগবে, সেটা হচ্ছে রাবার দিয়ে পরিষ্কার করে দেখি কি অবস্থা হয়। এখানকার এই কানেকশনগুলো ঠিকমতো না পেলে কখনোই ডিসপ্লে আসবে না। এরকম আমরা অনেকেই করি, ডিসপ্লে যখন আসে না তখন র্যামটা খুলে রাবার দিয়ে পরিষ্কার করি। এখন র্যামটা ফিটিং করে ফেললাম। এখন পাওয়ার বাটনে চাপ দিয়ে পাওয়ার কেবল লাগায় পাওয়ার বাটন চাপ দিয়ে দেখি কি অবস্থা হয়। এখন দেখুন ফ্যান চলতেছে, পিসি রানিং, দেখা যাক ডিসপ্লে, কিন্তু ডিসপ্লে নেই। তার মানে এখন আমাদের বুঝতে হবে যে আমাদের এই র্যামটা ঠিক নেই, র্যামটা নষ্ট হয়ে গেছে। ঠিক আছে, তো এখন আমাদের যা করতে হবে, আরেকটা র্যাম দিয়ে চেক করতে হবে। সেম একই নাম্বারের র্যাম, DDR3 র্যাম, এটা দিয়ে চেক করতে হবে। ঠিক আছে ভিউয়ার্স, আমরা এটা খুলে এখন আরেকটা র্যাম লাগিয়ে দেখি কি হয়। আরেকটা র্যাম লাগায়ে এখন আমরা চেক করতেছি, তো দেখা যাক কি হয়। পাওয়ার কেবলটা বারবার একটা জিনিস আপনাদের মনে রাখতে হবে, কম্পিউটার যখনই কোনো কাজ করবেন তখন পাওয়ার কেবলটা খুলে নিয়ে কাজ করে আবার পাওয়ার কেবলটা লাগিয়ে দেবেন। পাওয়ার বাটন চাপছি, এবার দেখা যাক কি হয়। ফ্যান চলতেছে, তার মানে কম্পিউটার এখন চালু আছে। তো
ভিউয়ার্স ডিসপ্লে চলে আসছে, এখন দেখা যাচ্ছে ডিসপ্লে চলে আসছে। তো আমাদের আপনাদের তো দেখালাম যে কী অবস্থা। এটা র্যামের সমস্যা ছিল, এর কারণে র্যামটা নষ্ট, এর কারণে হয়নি, ডিসপ্লে আসেনি। তো দেখতে পাচ্ছেন এটা পুরাতন উইন্ডোজ এক্সপি। এটা ঠিক আছে ভিউয়ার্স, এখন ডিসপ্লে চলে আসছে, এটাই দেখানোর জন্য আপনাদের আমার এই ভিডিওটা। তো দেখতে পাচ্ছেন। ওকে ওকে ভিউয়ার্স, থ্যাংক ইউ ভিডিওটা দেখার জন্য। বাই বাই।